আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটা স্যামসাং J730 F। এটা নিয়ে আসছে ডিসপ্লে। ফার্স্ট টাইম আমার কাছে যখন নিয়ে আসছে তখন ডিসপ্লে ঠিক ছিল। হঠাৎ করে দেখি যে ডিসপ্লে নেই। আসলে ডিসপ্লে নেই, আগের ডিসপ্লেটা ভাঙা, এখন যেটা লাগানো আছে এটা একটা নতুন, কিন্তু আসলে ডিসপ্লে আসে না। কারণ কি? কারণটা তো উপর থেকে বলতে পারতেছি না, কিন্তু আবার ডিসপ্লেটা খুললাম, খুইলে দেখি ভিতরে এই যে দেখেন কানেক্টরটা এটা ভাঙা। এক সাইড ওই পাশারটা তো ভাঙাই, প্লাস দ্বিতীয় যে সাইড আছে ওইটাও ভাঙা। এখন আমি অবশেষে কী করলাম, এটা আসলে লাইট আসে না নাকি লাইট আইসি কাটা গেল, কিন্তু এইগুলা ফোনের বেশিরভাগ লাইট আইসি কাটে না। কয়েল চলে যেতে পারে, লাইট আইসিটা কাটা অনেক কঠিন, কারণ হচ্ছে অনেক থাকে হার্ড এরিয়া। বা ফোনগুলো আসলে একটু ভালোই, খারাপ না। স্যামসাং J730 ওল্ড মডেল, এটি নতুন বা লেটেস্ট এরকম না, এটা অনেক আগের ফোন, ওল্ড মডেল। কিন্তু এটার কানেক্টরটা যদি পরিবর্তন করি তাহলে তো একটা গ্যাঞ্জামের কাজ, কিন্তু এটা চিকন কাজ। কিন্তু দেখেন কানেক্টরটার ভাঙাটা দেখেন, এই পাশাটা ওই পাশাটা দুইটাই ভাঙা একসাথে। এখন আমি কি করলাম, আগে যেহেতু আসতো, এখন হঠাৎ করে এটা কালো হয়ে গেছে বা ব্ল্যাক কালার হয়ে গেছে, এখন এটা কি করা যায়? এখন আমি এটা মাঝখানে কাজ করলাম, একটা এই কানেক্টরটা পরিবর্তন করলাম বা রিপ্লেস করলাম, আর একটা কানেক্টর আমি লাগানো হয়েছে এটার মধ্যে। তারপর দেখেন ডিসপ্লেটা সঠিকভাবে আসে কিনা বা টাচে কাজ করে কিনা। এটা নতুন ডিসপ্লে লাগানোর সাথে সাথে যে সব কিছু কমপ্লিট থাকবে এরকম না, লাগানোর সাথে সাথে নাও আসতে পারে। কিন্তু আসলে এই কানেক্টরটা লাগানোর পর আসছে কিনা এটা দেখেন, তাহলে বুঝতে পারবেন, এবং ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কি কানেক্টরটা সমস্যা ছিল নাকি আমার হাতের যে ডিসপ্লেটা, নতুন ডিসপ্লেটা, এটা সমস্যা ছিল। আমার সঙ্গে দেখুন এবং ফুল ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কোন জায়গায় দেখে সমস্যাটা ছিল।